ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে কি চমৎকার একটি হাল্ক বাস্টার অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, রেড গোল্ডেন অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন করা চমৎকার একটি হাল্ক বাস্টার অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, এটি রেখেছে আমাদের এই কালেকশন মার্কেটে। তো বন্ধুরা চলো সামনে দেখা যাক। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে কি চমৎকার একটি বেবি গ্রুট অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, সুপার ডুপার অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি বেবি গ্রুট অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, রেখে দিচ্ছি আমাদের কালেকশন বাস্কেটে। তো বন্ধুরা চলো সামনে দেখা যাক। ওয়াও গাইস, লুক এট দিস। ওয়াও, দিস ইজ সুপারম্যান অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, সুপার ডুপার অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি সুপারম্যান অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, চলো সামনে দেখা যাক। ওয়াও বন্ধুরা, দেখো এখানে কি চমৎকার একটি স্পাইডারম্যান অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, রেড ব্ল্যাক হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন করা চমৎকার একটি স্পাইডারম্যান অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, চলো সামনে দেখা যাক। ওয়াও গাইস, দেখো এখানে কি চমৎকার একটি ক্যাপ্টেন আমেরিকা অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, সুপার ডুপার অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি ক্যাপ্টেন আমেরিকা অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, চলো সামনে দেখা যাক। ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে কতগুলো সুপার হিরো। দেখো ফ্রেন্ডস, কি সুন্দরভাবে সাজানো রয়েছে আজকের এই বেস্ট সুপার হিরোগুলো। তো বন্ধুরা, আমরা এখান থেকে প্রত্যেকটি সুপার হিরোকে এক এক করে কালেক্ট করে নেব এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। তো ফ্রেন্ডস, চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমরা এখান থেকে সর্বপ্রথম নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি থ্যানোস অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, বিগ সাইজ অ্যান্ড সুপার ডুপার কোয়ালিটি ব্র্যান্ড নিউ থ্যানোস অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, নাও আই কালেক্টেড সুপার ডুপার হাল্ক অ্যাকশন ফিগার। ওয়াও, দেখো ফ্রেন্ডস, গ্রিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন করা চমৎকার একটি হাল্ক অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, নাও আই কালেক্টেড সুপার ডুপার স্কারলেট স্পাইডারম্যান অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, দেখো কি চমৎকার অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড ব্র্যান্ড নিউ স্কারলেট স্পাইডারম্যান অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, নাও আই কালেক্ট সুপার ডুপার ভ্যানম অ্যাকশন ফিগার। ওহো, দেখো বন্ধুরা, দেখো কি চমৎকার অসাধারণ রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন করা চমৎকার একটি ভ্যানম অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, নাও আই কালেক্ট সুপার ডুপার থ্যানোস অ্যাকশন ফিগার। ওহো, দেখো ফ্রেন্ডস, দেখো কি চমৎকার অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড ব্র্যান্ড নিউ থ্যানোস অ্যাকশন ফিগার। তো বন্ধুরা, আমরা নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি উলভারিন অ্যাকশন ফিগার। ওয়াও, দেখো ফ্রেন্ডস, ইয়েলো রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন করা চমৎকার একটি উলভারিন অ্যাকশন ফিগার। ফ্রেন্ডস, নাও আই কালেক্ট সুপার ডুপার অ্যান্টম্যান অ্যাকশন ফিগার।
হো হো দেখো ফ্রেন্ডস, দেখো কি চমৎকার অসাধারণ বিগ সাইজ অ্যান্ড সুপার ডুপার কোয়ালিটি অ্যান্টম্যান অ্যাকশন ফিগার। তো বন্ধুরা আমরা এরপর নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি ভ্যানম অ্যাকশন ফিগার। हो देखो फ्रेंड्स बिग साइज एंड सुपर डुपर क्वालिटी ब्लैक व्हाइट एंड रेड कलर कॉम्बिनेशन का चमत्कार একটি ভ্যানম অ্যাকশন ফিগার। फ्रेंड्स नाउ आई कैन একটি সুপার ডুপার থ্যানোস অ্যাকশন ফিগার। हो देखो फ्रेंड्स, देखो कि चमत्कार असाधारण प्रिमियम क्वालिटी एंड ब्रांड निউ থ্যানোস অ্যাকশন ফিগার। তো বন্ধুরা আমরা এরপর নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি ফ্ল্যাশ অ্যাকশন ফিগার। My name is Kara. I will help you. हो देखो फ्रेंड्स रेड ब्लैक एंड गोल्डन कलर कॉम्बिनेशन का चमৎকার একটি ফ্ল্যাশ অ্যাকশন ফিগার। फ्रेंड्स রেখে দিচ্ছি আমাদের কালেকশন কেটে এবং এরপর আমরা নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি মাইটি মরফিন রেড রেঞ্জার। हो देखो फ्रेंड्स रेड ब्लैक व्हाइट एंड ब्लू कलर कॉम्बिनेशन का चमत्कार একটি মাইটি মরফিন রেড রেঞ্জার অ্যাকশন ফিগার। फ्रेंड्स नाउ आई कलेक्ट सुपर डुपर आयरन मैन অ্যাকশন ফিগার। I say kneel. Kneel before me. हो देखो फ्रेंड्स रेड गोल्डन एंड व्हाइट कलर कॉम्बिनेशन का चमत्कार একটি आयरन मैन অ্যাকশন ফিগার। फ्रेंड्स नाउ आई कलेक्ट सुपर डुपर हाल्क অ্যাকশন ফিগার। वाओ देखो फ्रेंड्स, देखो कि चमत्कार असाधारण बिग साइज एंड सुपर डुपर क्वालिटी হাল্ক অ্যাকশন ফিগার। তো বন্ধুরা আমরা সর্বশেষ নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি মাইটি মরফিন ব্ল্যাক রেঞ্জার। हो देखो फ्रेंड्स ब्लैक व्हाइट एंड रेड कलर कॉम्बिनेशन का चमत्कार একটি মাইটি মরফিন ব্ল্যাক রেঞ্জার অ্যাকশন ফিগার। So dear friends, it's our total collection. Bye.